Hello and welcome to a fresh new mini vlog. I'm dressed up. I was actually supposed to meet a friend this evening. তারপরে কি হলো, ল্যাদ লেগে গেল দুপুরবেলাতে খাওয়ার পর। এক্সট্রিম ল্যাদ, কারণ আমি প্রচণ্ড আরামে আছি এখানে। আমার কিছু করতে হচ্ছে না। আর ওখানে মানে কাজ করতে করতে জান কাহিল হয়ে যায়, যদিও রিজু হেল্প করে দেয়, বাট ইউ নো হাউ ইট ইজ। যাই হোক, পয়েন্ট ইজ দ্যাট আজকে হ্যাঁ, রেস্টুরেন্টে তো প্রচুর যাই। রেস্টুরেন্টে খাবার তোমাদের প্রচুর দেখিয়েছি। আজকেও রেস্টুরেন্টের একটা ভিডিও দেখাবো, কিন্তু রেস্টুরেন্টটা মারাঠি লোকাল মহারাষ্ট্রিয়ান ফুড সেল করে। মানে আমার পার্সোনালি মহারাষ্ট্রিয়ান ফুড খুব ভালো লাগে। অনেকেই মহারাষ্ট্রিয়ান ফুড নিয়ে অনেক রকম বক্তব্য রাখে, বাট পার্সোনালি আই লাইক মহারাষ্ট্রিয়ান ফুড. I don't know why. Maybe I don't know why, but I like the taste. মানে আমার ভালো লাগে, স্পেশালি বিকজ ওরা প্রচণ্ড গার্লিক অ্যান্ড কোকোনাট অ্যান্ড এগুলো দিয়ে রান্না করে, তো আমার খুব ভালো লাগে। তো আজকে আমরা যাচ্ছি একটা থালি রেস্টুরেন্টে, যে লোকাল মারাঠি ফুড কীরকম সেটা তোমাদেরকে দেখাবো। লোকাল মারাঠি মানে ফুড মিলস কীরকম হয় আর কি, থালি কীরকম হয় সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চটপট চলো। আমি তো রেডি হয়ে গেছি, আমি একটা ব্লু কালারের পরে নিয়েছি। আমার মা এখন রেডি হচ্ছে, তোমাদেরকে দেখাবো। বাবা রেডি হয়ে গেছে, চটপট এখন চলে যাব। তো আমার সাথে থাকো। আর আমার এই ব্লগসগুলো কীরকম লাগছে, মানে মিনি ব্লগসগুলো, মানে আমি খুব একটা বড় ভিডিওস বানাতেও পারছি না অনেস্টলি, আর টাইমও পাচ্ছি না। সো আমি মিনি ব্লগসই আপাতত বানাচ্ছি। যে বড় ব্লগসগুলো আছে সেগুলো স্টেডিলি আমি দেবো উইথ টাইম, ঠিক আছে? সো বেরিয়ে পড়ি, চলো। কালকে তো চাইনিজ খেয়েছিলে, আজকে কী খাবে? আজকে তো তোমার ইচ্ছা মতন, আজকে লাস্ট তোমার রেস্টুরেন্টে খাওয়ার। আজ বাবা আছে, রবিবার, কাল হুম থেকে তো বাপির অফিস। হুম তো তোমার কি ইচ্ছা বলো? আমরা তো মহারাষ্ট্রিয়ান খাবার খেতে যাচ্ছি। ঠিক আছে, তার সাথে মাটন তাল চলে খেয়েও তোমারই ইচ্ছা মতন। মাটন থালিও আছে, এমনিও আছে। হুম, এটা কত বছর হলো পুরনো শাড়ি? এটা 10 বছরে হুম, তুমিই তো দিয়েছিলে। কিন্তু দশ দেখতে ভালো বছরের আছে। শাড়ি। আমার সব শাড়ি সুন্দর থাকে, আমি যত্ন করে রাখি। We were welcomed by some lovely welcome drink. I think it was watermelon juice with some lime, and it was not that great to my taste bud. But হ্যাঁ, আমার মা আর আমার বাবার খুব ভালো লেগেছে, তো আমি ওটা আমার বাপিকে দিয়ে দিয়েছিলাম। আর Maharashtrians as condiments they use peanuts. আমাদের যেরকম আচার থাকে নর্থে কিংবা সাউথে, পরি পাউডার থাকে, তো ওদের থাকে পিনাটস অ্যান্ড যেটাকে ওরা শিংদানা বলে, তো শিংদানা আর সাথে থাকে গুড়। মানে ওদের খাবার এত স্পাইসি হয় যে গুড়টা একটু কম্পালসারি হয়ে যায়, তো শিংদানা গুড় বলে ওরা। আর সাথে একটু আমলা, জাস্ট টু কি বলবো, টেস্ট বাডস গুলোকে জাগিয়ে তোলার জন্য। সো দ্যাটস দি কন্ডিমেন্ট ফর মহারাষ্ট্রিয়ান ফুড। এবারে চলে আসছি একদম মেইন ডিশ অ্যান্ড দি স্টার অফ দি নাইট, which is the mutton thali. So I took mutton thali, and this is mutton rassa they call it. It's like oily and rich and very spicy. I had mine spiced down a bit because আমি অতটা ঝাল খেতে পারি না. It's fully oil. Okay, so there was this rassa. It's called mutton rassa. This is mutton dry spice. Make dry mutton, I don't know what to call it, masala types, and that is the mutton stew. Oh my god, the mutton stew was absolutely out of the world. With some lovely chapati, or they call it pori, with ghee on it, and there was also onion and curd as salad along with. I love onion curd salad. I make it at home as well. আমি বাড়িতেও এটা বানিয়ে খুব খাই, আমার খুব ভালো লাগে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে। Anyways, আমার মা নিয়ে নিয়েছিল egg thali, which had the egg rasa, then soul curry. I'm sure many of you know soul curry, egg bhurji, and egg dry masala as well. Okay, but the best part was these melodies. Oh my god, কতদিন পর যে মেলেডি চকলেট দেখলাম, আমি নিজেই জানি না। সেই ছোটবেলা লাস্ট হয়তো দেখেছিলাম। তোমাদের ভালো লাগে মেলেডি?
খাওয়া দাওয়া শেষ, এবারে বাড়ির পথে বাড়িতে গিয়ে গোলাপ জামুনও আছে, আইসক্রিমও আছে। তুমি কোনটা খাবে? আমি আজকে কিছু খাবো। তো যাই হোক, আইসক্রিমও রয়েছে, গোলাপ জামুনও রয়েছে, হয়তো গোলাপ জামুনটাই উঠিয়ে দেবো। তবে যেটা মেন পয়েন্ট, যে রেস্টুরেন্টটা খুব ভালো। আজকে একটু ফাঁকা ছিল ফর রাইড, ওরা বললো শ্রাবণ মাস শ্রাবণ মাস। চলছে, হ্যাঁ শ্রাবণ মাস চলছে, বাট ভেজিটেরিয়ান। এটা ভেজিটেরিয়ান, মারাঠিরা ভেজিটেরিয়ান হয়, মহারাষ্ট্রানরা। তো যাই হোক, পয়েন্ট হচ্ছে যে খাবারটা খুব ভালো ছিল অ্যান্ড ভেরি রিজনেবলি প্রাইসড অ্যান্ড নাইস ডেকোর, সো ইট ওয়াজ রিয়েলি নাইস। তো এবারে বাই। আমরা বাড়ি ঢুকে পড়েছি, বাড়ি ঢুকে মানে আর নড়তে পারছি না, এত খেয়ে নিয়েছি। তাও তো একটা রুটি খেতে পারি না, দুটো করে রুটি দিচ্ছিল থালিতে, আর রাইসটাই বেশি খেয়ে ফেলেছি আজকে, কারণ রাইসটা ভীষণ ভালো ছিল। মানে রাইসটা খুব ভালো ছিল, ওর মধ্যে ঘি দিয়ে দিয়েছিল। যাই হোক, এরকম খাওয়া তো আর উচিত না, বাট ওই আর কি। তাই ভাবি আবার 2 তারিখ থেকে ওইখানে ওই সেই ব্ল্যান্ড খাবার, মানে বাড়িতে যেটুকু আমরা খাই, বাট বাইরে তো ব্ল্যান্ড। বাট এনিওয়েজ, আশা করি তোমাদের এই মিনি ব্লগটা ভালো লেগেছে। আই হোপ ইউর এনজয়িং মাই ইন্ডিয়া সিরিজ ফ্রম 2023। মাঝে মাঝেই আমাকে ইন্ডিয়াতে দেখতে পাও, কারণ আসছি, বাট হ্যাঁ এরপর আমি জানি না আবার কবে আসবো। সো এখন আমার ফার্স্ট হাফটা কমপ্লিট হতে যাবে, অ্যান্ড মাই নেক্সট লেগ অফ মাই ট্রিপ উইল স্টার্ট সুন, ভেরি ভেরি সুন, উইচ ইজ ইন কলকাতা। সো ঠিক আছে, তাহলে আমার ব্লগটা দেখো, শেয়ার করো, লাইক করো। আর যদি তোমরা কেউ পুনাতে থাকো, ইফ ইউর ইন পুনে, গো ট্রাই Zarokha. It's in Balewadi. It is really nice, very reasonably priced, and very nice, good food for non-vegetarians. And they're also starting their fish thali from month of October. So yeah, it's nice place. Okay, so keep sharing, keep liking, and I'll see you guys in my next vlog. Okay, until then, take care, and I love you all.